রোজকার মতো আজকেও সকাল সকাল ওর ব্রেকফাস্ট আর লাঞ্চ বক্স রেডি করতে শুরু করে দিয়েছি। তো আজকের লাঞ্চ বক্সে রয়েছে জিরা আলু, রুটি আর মুসাম্বি। আর এই সেম বোরিং রুটি সবজিকে একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করলে খাওয়ার ইচ্ছাটাই বেড়ে যায়। সেই কারণে ওর ব্রেকফাস্টের জন্য বানিয়েছি স্টাফড রুটি, যেটা ওই রুটির ভেতরে সেম আলুর তরকারি আর একটুখানি মেয়নিজ দিয়ে তেলের মধ্যে ভেজে ওকে দিয়েছি। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ঘরে বাইরে বাই মনোলিনা। আগের ব্লগ যদি দেখে থাকেন, মানে পুরোনো ভিউয়ার্স হলে জানবেন যে আমার বাড়িতে কাজ চলছে। আর আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমার বেডরুমটা রেডি হয়ে গেছে, কিন্তু রেডি হয়ে যাওয়ার পরেও চারপাশে দেখুন কিরকম অগোছালো হয়ে রয়েছে। আবার এই অগোছালো হওয়ার কারণ হলো ওই যে রুমটা আছে, ওই রুমের কাজ শুরু হয়েছে আজকে থেকেই। আর অলরেডি চলুন আগে দেখিয়ে দিই। তো এই যে রুমটা আছে, এই ঘরের ভাঙাভুঙি পোর্শন চলছে, কারণ এই ওয়ালটাতেও টাইলস বসানো হবে। তো সেই কারণে আজকে ভাঙাভুঙি চলছে, আরও আরেকদিন লাগবে ভাঙতে, তারপরে হয়তো টাইলস বসানো হবে। তো সেই কারণে এই ঘরে যা কিছু জিনিসপত্র আছে, খাটের তলায় যা কিছু ছিল, আর এই ঘরেরও যেহেতু খাট এখনো আসেনি, ডেলিভারি দেয়নি, তো সেই কারণে সব জিনিসপত্র এরকমভাবেই অগোছালো হয়ে রয়েছে। যতই রুম রেডি হোক, ঘর এখনো পর্যন্ত শোয়ার মতন কন্ডিশনে হয়নি। তো আমরা কিভাবে শুচ্ছি সেটা দেখাই। মাঝখানে আমরা এরকম একটা ম্যাট্রেস পেতে, গদি পেতে শোয়ার ব্যবস্থা করেছি। যদিও আমার বেশ মজাই লাগছে এরকমভাবে শুতে। একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু মজা লাগছে কেন? কারণ সেই ছোটোবেলা একটা ফিল হতো, আমরা সেই খাটের থেকে নামতাম না, মানে বাড়ি থেকে বড়রা বলে দিত যে না, খাটে বসে বসেই খেল, বাইরে যেতে পারবি না এই সময়। তো সেই কারণে আমরা খাটের মধ্যে একটা খেলা আবিষ্কার করেছিলাম, আমরা বলতাম লাল পাহাড় নীল পাহাড় খেলছি। তো লাল পাহাড় নীল পাহাড় কি খেল, যে আমরা খাটের মধ্যে বসে বসে খেলবো। খাটটা হলো আমাদের নৌকা আর চারপাশে জল, সুতরাং খাট থেকে নামলেই আমরা জলে ভেসে যাব, বন্যা এসে যাবে, অনেক কিছু হয়ে যাবে, কুমির এসে যাবে, সুতরাং কেউ পড়ে গেলে তাকে টেনে টেনে তুলতে হবে। মানে আমরা সব ভাই বোনেরা মিলে একসাথে এরকমভাবে খেললাম, খুব মজা হতো। তো সেটারই মানে স্মৃতি আমার মাথায় আসছে। আর এইদিকে দেখুন সোফাটারও এরকমই অবস্থা, সব অগোছালো, মানে ডাইনিং টেবিলের অবস্থা শোচনীয়। কারণ বাড়িতে কাজ চললে হয় না সব কিছু একসাথে ক্লিন করা, সারাদিন কানে সামনে খাটার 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 আওয়াজ হয়ে যাচ্ছে, ইরিটেট হয়ে যাই। তো আমি সেই কারণে সকাল থেকে ব্লগও করিনি। হ্যাঁ, তবে কিছু শ্যুট করে নিয়েছিলাম, এগুলো হয়তো আমি ভয়েস ওভার দিয়ে দেবো। তো ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি। তো চলুন কিচেনে যাওয়া যাক। যদিও আমার রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু এইরকম সময় কিচেনে আসার কারণ হলো তীর্থঙ্কর অফিস থেকে তাড়াতাড়ি আজকে ফিরবে, আর কালকেও ছুটি আছে। আর এরকম দিনগুলোতে আমরা কি করি, একটু লেট নাইট শুই, কারণ মুভি দেখি, গল্প করি, একটু খাওয়া দাওয়াও লেট করে করি, কারণ বিকালবেলাও আমাদের কিছু খাওয়া দাওয়ার প্ল্যানিং থাকে, কিছু না কিছু খাই, মানে চিট চ্যাট করার জন্য একটু চাটের দরকার পড়ে। তো সেই কারণে আমরা একটু চাট বানাবো, আমরা বানাবো মানে আমি বানাবো, ও তো এখনো ফেরেনি। তো ওরই পছন্দসই কিছু খাবার বানাবো ভাবছি, যেটা দেখে ও বেশ খুশি হয়ে যাবে, কারণ বিকালবেলা এই ধরনের খাবার খেতে ও বেশ পছন্দ করে। আর এগুলোর প্রিপারেশন অ্যাকচুয়ালি আমি সকালবেলায় করে নিয়েছিলাম, কারণ সকালবেলা অলরেডি আমার রান্না হয়ে গেছে। আর রান্না করতে করতে এগুলো আমি করে রেখেছিলাম, যাতে আমার বিকালবেলা বেশি ঝামেলা করতে না হয়। তো সকালবেলা আমি কী কী রান্না করেছি একসাথেই হয়তো দেখিয়ে দেবো, কারণ তখন তো আমি কিছু ভয়েস ওভার দিতে পারিনি, কারণ তখন দেওয়া পসিবল ছিল না। মিস্ত্রি এত খটর মটর আওয়াজ করছিল, ভাঙাভুঙির জন্য এত আওয়াজ হচ্ছিল। তো আমি তখন ভিডিওগুলো করে নিয়েছিলাম। তো এখন আমি চাটটা বানাবো, আর সকালবেলা কী কী রান্না হয়েছে সেগুলো দেখিয়ে দেবো, যে কী কীভাবে কী মানে কীভাবে কী রান্না করেছি। তো চলুন শুরু করা যাক প্রিপারেশন। তো এখানে আমি নিয়ে নিয়েছি হলদিরামসের নিমকি, যেটা কিছুটা শেষ হয়েই গেছে অলরেডি। তো নিমকিগুলোকে আমি এরকমভাবে একটু সুন্দর করে সাজিয়ে নেব, কাইন্ড অফ পাপড়ি চাটের মতন করে। এটার সাথে একটা কি চাটনিও দিয়েছে, যাই হোক এটা আমার ইউজ করতে লাগবে না। আর আমি আগে থেকে একটু আলু কেটে রেখেছিলাম, যেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। বাস এইবার
কিছুটা দই নিয়ে নিয়েছি, যেটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ব্ল্যাক পেপার, যেটা একটু ছিটিয়ে দেবো এর মধ্যে। আর নেব চাট মশলা, সামান্য একটু চাট মশলাও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আমি এই দইটা দিয়ে দেবো। তেঁতুলের টকও বানিয়ে রেখেছি, যদিও এখন বাজারে এগুলো কিনতে পাওয়া যায় খুব ইজিলি সসের মতন করে, বাট আমি এটা বাড়িতেই বানিয়েছি সকালবেলা। তো এই চাটনিটা বানানোর জন্য তেঁতুল জলের মধ্যে আমি গুলে নিয়েছিলাম, তার মধ্যে একটুখানি গুড় বা চিনি, নুন বা বিট নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যায়। আর দেব একটুখানি ধনে পাতার চাটনি, এটাও বাড়িতে বানানো, কাঁচা আম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটুখানি রসুন দিয়ে এটা জাস্ট মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। বাজার থেকে ফ্রেশ ধনেপাতা নিয়ে এসে এরমভাবে চাটনি বানিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত এটা স্টোর করেও রাখা যায়, আর এটা ভাত দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, এছাড়া স্ন্যাক্সেও ইউজ করা যায়। এবার এর মধ্যে ওপর থেকে একটু ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি, আর দেব একটুখানি বেদানা, এটা জাস্ট লুকসের জন্য। সো রেডি আমার পাপড়ি চাট। পছন্দ হয়েছে? দেখতে সুন্দর আছে না? ফেলুদাটা হচ্ছিল, ওটা তো আগে দুটো এপিসোড দেখে আর দেখিনি, ওটাই চালাও না। গুড মর্নিং, আজকে নেক্সট ডে, আর আমার স্নান হয়ে গেছে আর অলরেডি মিস্ত্রি চলে এসেছে, তো কাজ শুরু হয়ে গেছে। ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচে দিয়েছি, আর ওই ঘরে যেহেতু কাজ হচ্ছে তো ওই ঘরে জানলা যে নেটটা আছে ওটাও আমি এখন স্নানের সময় কেচে দিলাম, তো এটাও মেলে দেবো। জামা কাপড় যেগুলো ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে ওগুলোও মেলে দেবো। তো মিস্ত্রি এসে গেছে, এক্ষুনি খটখট খটখট আওয়াজ শুরু হয়ে যাবে। সো আমি বেশি কথা তো বলতে পারবো না, হয়তো ভয়েস ওভারই করতে হবে। তো যেহেতু তীর্থঙ্করের ছুটি আছে তো ওই ঘরে এখনও রয়েছে। ও উঠে সকালবেলা চা করেছে, আর ঘুম থেকে উঠে আমরা আমাদের মর্নিংটা চা দিয়েই স্টার্ট করে দিয়েছি। সো আমি চাটা খেয়ে স্নান করে নিয়েছি, এখন একটু পুজো করব, করে ব্রেকফাস্ট বানাবো। তো কী বানাচ্ছি চলো সেটাকে দেখিয়ে দিই। আর আজকের ব্রেকফাস্টের মেনু হলো দই বড়া। তো এই বড়াগুলো আমি কালকেই ভেজে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে সফট থাকে। আর এই বড়াগুলো ভাজার জন্য ছোলার ডাল আমি 5-6 ঘন্টা মতন ভিজিয়ে নিয়ে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদার টুকরো, তবে আদার ছিল না বলে আমি এখানে আদার পেস্ট করা ছিল সেটাই ইউজ করেছি, সেটা দিয়ে আর সামান্য একটু নুন হলুদ দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এখানে ডালটা আমার বাটা হয়ে গেছে, এখানে তেল আমি গরম বসিয়ে দিয়েছি, তো একটু ডালের বড়া ভেজে নেব প্রথমে। আর এখানে আমি সজনে ডাঁটা, আলু আর লঙ্কা কেটে নিয়েছি। আর ডালটাকে আমি খুব মিহি পেস্ট করিনি, একটু দানা দানা আছে, দেখুন এই যে একটু দানা দানা আছে। তো এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়ে ছোটো ছোটো বড়া বানিয়ে নেব। এখানে আমি ডালের বড়া একটু লালচে করে ভেজে নেব। কিছুটা পোর্শন আমি তরকারি রান্না করব সজনে ডাঁটা আলু দিয়ে, আর কিছুটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব দই বড়া বানানোর জন্য। তো এরকমভাবে আমি কিছুটা বড়া ভেজে নিয়েছি। তো এখানে বাটিতে একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আর কিছুটা বড়া আমি এর মধ্যে ভিজিয়ে দিচ্ছি। এবার কড়াতে তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন সম্বার দেব। আলু আর সজনে ডাঁটা যেটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো, আদা বাটা সমেত। যেটার মধ্যে আমি ডাল বেটেছিলাম সেগুলো সব লেগে রয়েছে, একটু একটু দেখতে পাচ্ছি। তো এটাকে আমি ওয়েস্ট করবো না, এটা ধুয়েই জলটা ইউজ করব। ডাল বাটার জন্য ঝোলটা একটু ঘনও হবে। এবার স্বাদ মতো নুন, মিষ্টি, হলুদ, জিরে যা যা ইন্ডিয়ান স্পাইস আছে সেগুলো দিয়ে এবার আলু আর সজনে ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেব, আর সেদ্ধ হয়ে গেলে বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বড়াগুলো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব, আর নামানোর সময় ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল আমার সজনে ডাঁটা দিয়ে বড়ার তরকারি বা ঝোল। আর এবার চলে আসি দই বড়াতে, যেখানে ছিলাম অ্যাকচুয়ালি।
এদিকে দই বড়ার বড়াগুলো ওভারনাইট জলে ভেজানো থাকাতে বেশ ফুলে ফুলেও উঠেছে আর সফটও হয়ে রয়েছে। এবার দইটাকে প্রিপেয়ার করে নিতে হবে, সেই কারণে দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে নুন, মিষ্টি, গোলমরিচ, চাট মশলা, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দইটাকে প্রিপেয়ার করে নেবো। আফটার অল দই বড়া, সুতরাং দইটাকে তো একটু মশলাদার করতেই হবে। এছাড়া ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনি যা যা বানিয়ে রেখেছিলাম সেগুলো এর ওপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস রেডি হয়ে গেল আমার দই বড়া। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলেই হলো। এছাড়া ডেকোরেশন পারপাস যেরকম পাপড়ি চাটে ইউজ করেছিলাম, বেদানা আর ঝুরি ভাজা, সেগুলো দিয়ে দিলে খেতেও ভালো হয় আর দেখতেও সুন্দর লাগে। এবার ঝটপট একটা ম্যাঙ্গো শেকও বানিয়ে নেব। তো এখানে আমি ব্লেন্ডারে দুধ নিয়ে নিয়েছি, আমগুলোকে চোকলা ছাড়িয়ে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি, কাটাকুটি করার আর ঝামেলা নিইনি। আর চিনি অ্যাড করছি না কারণ আমটা মিষ্টি আছে আর আমি আইসক্রিমও ইউজ করব। ম্যাঙ্গো আইসক্রিম হলে ভালো হয়, কিন্তু এখানে আমার কাছে এখন বাটারস্কচ আইসক্রিম আছে, সুতরাং আমি বাটারস্কচই ইউজ করছি। 2 স্কুপ মতন আইসক্রিম আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। বাস ব্লেন্ড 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 রেডি হয়ে গেল আমার ম্যাঙ্গো শেক। তোমার ফেভারিট ব্রেকফাস্ট। क्या लेके आए हो? দই বড়া, ম্যাঙ্গো শেক, আহা পছন্দ? পছন্দ। শুরু করে দাও। আরাম না গরমের সময় এসব খেয়ে? আমার তো জুস ছাড়া কিছুই ভালো লাগে না আজকাল সকালবেলা খেতে। তো এখানে আমি মৃগেল মাছ, যেটা আমি ওই মিস্ত্রিদেরকে দিয়ে আনিয়েছি, ওদের পুকুরের মাছ। তো 170 টাকা নিয়েছে। এই মৃগেল মাছ একদম ফ্রেশ পুকুর থেকে ধরা, মানে আজকে সকালবেলাই ধরেছে। তো সেটা রান্না করব আজকে। নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, পেঁয়াজও কেটে নিয়েছি। এবার রান্না বসিয়ে দেবো। 3 দিনের ছুটি নিয়েছে, তো সেই কারণে একসাথে অনেক বাসন জমে গেলে আমার মাজতে অসুবিধা হয়। তো এখন যেটুকুনি জমা হয়েছে ব্রেকফাস্টের টাইমে আমি সেটা এখন মেজে নেব। আবার যখন লাঞ্চের টাইমে হবে তখন মাজবো, আবার ডিনারের টাইমে মাজবো। 3 বেলা অল্প অল্প করে বাসন মেজে দিলে না অনেকটা একসাথে মাজতে গিয়ে যে কষ্টটা হয় সেটা হয় না। তো সেই কারণে এখন যেগুলো জমা হয়ে গেছে অলরেডি, তো এগুলো এখন মেজে নেব। তো এখানে আমার সিঙ্কও ক্লিন হয়ে গেছে, বাসন সব মেজে রেখে দিয়েছি, জল ঝরে যাবে তারপর আমি তুলে দেবো। তো এখানে আবার বাসন মাজা সব হয়ে গেছে, আর এইদিকে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা রান্না হচ্ছে। কালকে যেহেতু নিরামিষ রান্না হয়েছিল, ডাল তরকারি, সে কারণে আর সেগুলো সব আছে, আর কিছু রান্না করব না, এই মাছের ঝোল ভাত। আর এখানে এই মাসিমার জন্য একটুখানি বাড়ছি, ব্যাস হয়ে যাবে। আজকের ওয়েদার রিপোর্ট ছিল যে আজকে খুব ঝড় আসবে, তাও আমি ভুলে গিয়ে জামা কাপড় কেচে ফেলেছি, সুতরাং মেলতে তো হবেই। তো আমি মেলে দিয়েছি অলরেডি, কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা হয়ে আছে, কখন বৃষ্টি এসে যায় না যায়। 1 ঘন্টার মধ্যে হয়তো আসবে না, কারণ ভালো তাপ রয়েছে। তো যাই হোক, হয়তো শুকিয়ে যাবে। তো নিচে যাই, রান্না তোমার হয়ে গেছে, আর নিচে যাই। কালকে মা আবার কই মাছ পাঠিয়েছিল ফুলকপি দিয়ে, যদিও আমার বাড়িতে কালকে নিরামিষ রান্না হয়েছিল, কিন্তু কই মাছ ফুলকপি দিয়ে দেখে আমারও পছন্দের। আর তীর্থঙ্কর অফিস থেকে ফিরে এসে বললো এদিকেই খাবো, ওটাই খেয়েছি। আর আজকে তো মাছের ঝোল রান্না করেইছি, পুরো লাল হয়ে গেছে একটুখানি রোদে থেকে। ওপরে এত রোদ ছিল, গিয়ে আমার শরীর খারাপ হয়ে গেছে। তার মধ্যে জামা কাপড় মেলার পরে আবার গাছগুলোকেও একটু খুঁচিয়ে টুচিয়ে দিয়ে পটগুলোকে চেঞ্জ করে দিচ্ছিলাম, কারণ ঝড় আসবে, নষ্ট হয়ে যেতে পারে সেই কারণে গাছগুলো। তো ঠিকঠাক করে দিয়ে এসেছি। আর বেশিক্ষণ ছাদে থাকা হয়েছে না, মনে হচ্ছে আর পাচ্ছি না, মানে এসে এত শরীর খারাপ লাগছিল, আমি এসে শুয়ে পড়েছি। কাজ তো মোটামুটি হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট। রাত্রিবেলা ডিনারেও বলছি বিরিয়ানি খাবো, কিন্তু যদি বিরিয়ানি নাও খাই, বাড়িতে যা রান্নাবান্না আছে সেগুলো দিয়ে হয়ে যাবে, সব কাজ শেষ। আর এই শুনতে পাচ্ছেন মিস্ত্রি হাতুড়ির বাড়ি মারছে, দেয়ালে মারছে না, মনে হচ্ছে আমার মাথার মধ্যে মারছে। মাথাটা ধরেছে তো ভাবছি না, মনে হচ্ছে মাথার মধ্যেই হয়তো এই বাড়িগুলো পড়ছে, খুব কষ্ট হচ্ছে। তো সে কারণে শুয়ে গেছিলাম। তো এখন বিশেষ কোনো কাজ নেই, কিন্তু শপিং করব ভাবছি, কারণ সামনে জামাই ষষ্ঠী আছে। তো মা মাসিদের জন্য যে গিফটগুলো কিনবো, তো সেগুলো অনলাইন অর্ডার করে দেবো। এখন তো দেখানোর কিছু নেই, তো আগে অর্ডারটা করে নিই, যখন আসবে তখন দেখাবো। তো আগে যেরকম মাদের জন্য শাড়ি কিনতাম, তাই জন্য গড়িয়াহাটে গিয়ে কিনে আনতাম, কিন্তু এখন তো আর শাড়ি দিই না, কারণ মাদের শরীর খারাপ হয়ে যাওয়ার পর থেকে না মারা শাড়িটা ক্যারিও করতে পারে না।
হাঁপিয়ে যায়, নাজেহাল হয়ে যায়। তো সেই কারণে এখন তো মাদেরকে সালোয়ারই দিই, তো সালোয়ার অনলাইনে অর্ডার হয়ে যাবে। তো আগে অর্ডারটা দিয়ে নিই, যখন আসবে তারপর দেখাবো। হ্যাঁ, বেশি ফোন করলে ফোন টপ করে ফেটে যাবে। হ্যাঁ, তোমার তুমি মরে যাবে। হ্যাঁ, বেশি ফোন কেউ করে? ও আবার করছো? তুমি আবার ফোন করছো? ফোন দেখতে নেই, ফোন ফেটে যায়। মারবে কিন্তু। কিন্তু তুমি কি খাচ্ছ? পুলিশ মারবে। সাদা ভাত, সাদা ভাত আর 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 ডিম পোচ, ডিম পোচ আর আর খায় আলু, আলু আর ঘি। ব্যাস। ওর মা বললো যে বিরিয়ানি কিনে দেবো, তাও গেল না। না, আমি আন্টির কাছে সাদা ভাতই খাবো। কি হলো, কালার হয়ে গেল? ওই হয়নি তো। লা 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 লা। ওয়াও, ভালো টেস্টি।